এলাকাবাসীকে অনুরোধ করা যাচ্ছে, এখানে হাতি এসেছে, আপনারা হাতির সামনে যাবেন না। হাতি আসা অবস্থায় যে দিক দিয়ে যাইতে চায় সেই দিক দিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আপনারা হাতির থেকে দূরে থাকবেন। আজ সকালে আমার বন্ধু শরীফুল আমাকে ফোন দিল এবং বলল যে আমাদের পাশের গ্রামে হাতি এসেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি আর দেরি না করে ড্রোন ক্যামেরা নিয়ে সোজা চলে যাই লোকেশন স্পটে এবং যাওয়ার পরে সেইখানে ড্রোন ফ্লাই করি এবং হাতিকে দেখতে পাই। আজকে প্রায় 6 মাসের চেষ্টার পর আজকে আমরা সফল হয়েছি হাতিকে ক্যামেরাবন্দি করতে। এগুলো বন্য হাতি, আমাদের যেহেতু পার্বত্য অঞ্চল, মাঝে মধ্যেই হাতিগুলো চলে আসে লোকালয়ে। আপনারা হাতিকে বিরক্ত করবেন না, তাহলে হাতিও আমাদেরকে আক্রমণ করবে না। হাতিকে বিরক্ত করলে আতঙ্কিত হয়ে হাতি আমাদেরকে আঘাত করে। আমাদের সচেতনতার দরকার আছে আরও। আমরা যারা হাতিকে আক্রমণ করি তারা ভুলে যায় যে হাতিও আমাদের প্রাণী বৈচিত্র্য, প্রকৃতির একটি অংশ। তাই আমরা হাতিকে আর আক্রমণ করব না এবং হাতিও আমাদেরকে আক্রমণ করবে না। এরাও আমাদের প্রকৃতির একটি অংশ, তাদেরকে তাদের মতো বাঁচতে দিতে হবে। এই যে দেখুন, অবশেষে কাঙ্ক্ষিত সেই হাতিটিকে আমরা খুঁজে পাই। এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হাতিটিকে দেখার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।